পুরস্কার লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই দিন বর্ষা ঝড় ঝড় ঝড়ে কইল কবির স্ত্রী রাশি রাশি মিল করিয়াছে জড় রচিয়েছ বসি পুঁথি বড় বড় মাথার উপরে বাড়ি পারো পড়ো তার খোঁজ রাখো কি কাতিয়াছ ছন্দ দীর্ঘ হর্ষ মাথা মুন্ড ছাই ও ভস্য মিলেবে কি তাহাতে হস্তি হর্ষ না মিললে শস্য কন্যা অন্ন জোটে না কথা জোটে মেলা নিশি ধরে একই ছেলে খেলা ভারতীরে সারিয়া ধরো এই বেলা লক্ষ্মীর উপাসনা ওগো ফেলে দাও পুঁথি ও লেখনি যার করিতে হয় করো এখনই এত শিখিয়াছ এটুকু শেখনি কিসে করিয়াছে দুটো দেখিলে সে মূর্ধ সর্বনাশী কবির পরন উঠিল ৮৩ পরিহাস চলে উৎসাহ হাসিয়া কয়েক জুড়ি কর্পূর ভয় নাই করি ও মুখ নাড়ে লক্ষ্মী সদাই লক্ষ্মী সারাবে ঘরেতে আছে নাকো ভাড়াটে এই কথা শুনিবে কেবা আমার কপালে বিপরীত পথ চপলা লক্ষ্মী মোর অচপল ভারতী না থাকে স্থির এক ফল এত করেই তার সেবা তাই তো কপাট লাগিয়া খেল স্বর্গের মতো খুঁজিছে মিল আনমোনা যদি হয় একদিন অমনি সর্বনাশ মনে মনে হাসি মুখ করি ভাগ কয়ে কবি যায়া পারি নেকো আর ঘর সংসার গেল সারখাত সব তাতে পরিহাস এতে বলিয়া বাকি মুখানি চিন্তিত করিল কাখন দুইখানি চঞ্চল করে অঞ্চল টানি রস চলে যাই চলি হেরি সেই ভুবন করর দমন অভিমান বেগে অধীর গমন উদাচারণ কবি কইল অমন যেও না হৃদয় দলি ধরা নাই দিলে ধরিব দুই পায় কি করিতে হবে বলো সেই উপায় ঘর ভরি দিব সোনার রূপায় বুদ্ধি যাও জগাও তুমি একটুকু ফাঁকা যেখানে যা পাই তোমার মূর্তি সেখানে চাপাই বুদ্ধির চাষ কোনখানে নাই সমস্ত মরুভূমি হয়েছে হয়েছে এত ভালো নয় হাসিয়া রুশিয়া হৃদয় গিয়েনি ভনয় যেমন বিনয় তেমন প্রণয় আমার কপাল গুণে কথার কখনো করিনি অভাব যখনই বলিয়াছি পেয়েছি জবাব একবার ওগো বাক্য নবাব চলো দেখে কথা শুনে শুভ দিন ক্ষণে দেখো পাখি খুলি সঙ্গে করিয়া লহ পুঁথিগুলি ক্ষণিকের তরে আলস্য ভুলি চলো রাজ্যসভা মাঝে আমাদের রাজা গুণীর পালক মানুষ হইয়া গেল কত লোক ঘরে তুমি জমা করিলে সো লোক লাগিবে কিসে কাজে কবির মাথায় ভাঙি পড়ে বাস ভাবিল বিপদ দেখিয়াতেছে আজ কখনো জানিলে রাজা মহারাজ কপালে কি জানি আছে মুখে হেসে বলে ওই বই নয় আমি বলি আরো কি করিতে হয় প্রাণ দিতে পারি শুধু জাগে ভয় বিধবা হইবে পাশে যেতে যদি হয় দেরিতে কি কাজ তরা করে তবে কি নিয়ে এসো শ্বাস হেমকুণ্ড মণিময় তাস কেউর কনকার বলে দাও মোর সারথিরে দেখে ঘোড়া বেছে নেয় ভালো ভালো দেখে কিঙ্কর সাথে যাবে কে কে আয়োজন করো তার ব্রাহ্মণ মুখে মুখ গালে যার বাদে না কিছু কি চায় সে আর মুখ ছুটাইলে রাধা তার না দেখি আবশ্যক না বেদে বেশভূষা হীরা রূপা সোনা এনেছি পাড়ার কবি করি উপাসনা সাজ করে লাও পুরা বাসনা রচনা ক্ষান্ত হোক এতে বলিয়া ত্বরিত চরণ আনে বেশবাস নানান ধরন কবি ভাবে মুখ করি বিবরণ আজকে গতিক মন্দ গৃহিণী স্বয়ং নিকটে বসিয়া তুলিল তার মাতিয়া ঘষিয়া আপন হাতে যতনে কষিয়া পড়াইল করি বন্ধ উচিন আনি মাথা চড়াই গন্টি আনিয়া কণ্ঠে জড়ায় অঙ্গন দুরি বাহুতে পড়ায় কুণ্ডিত দেয় কানে অঙ্গে যতই চাপাই রতন কবি বসি থাকে ছবির মতন পেয়সী নিজের হাতে যতন সেও আগে হার মানে এই মতে দুই পহর ধরিয়া বেশভূষা সমাধা করিয়া গেন্দি নিরক্ষার ঈশ্বরিয়া বাঁকে মাধুর গিবা হেরিয়া কবির গম্ভীর মুখ হৃদয় পদে মহাকৌতুক হাসি উঠি কয়ে করি ধরিয়া চিবুক মরি সেজেছে কিবা ধরিল সম্মুখে আরশে আনিয়া কইল বচন অমর সানিয়া পুরো নারীদের পরন হারিয়া ফিরিয়া আসিবে আজি তখন দাসীরে ভুলো না করবে এই উপকার মনে রেখো তবে মোরেও এমন করতে হবে রতন ভূষণ রাজি কোলে উপর উপরে বসি বাহু পাশের বাঁধিয়া কবিরে সোহাগে সোহাগে কপালে রাখিয়া কপালের পাশে কানে কানে কথা কয় দেখিতে দেখিতে কবির অধরে হাসি রাশি আর কিছুই না ধরে মুগ্ধ হৃদয় গলিয়া আদরে ফাটিয়া বাইর হয় কই উচাচি কিছু না মানিব এমনই মধুর শ্লোক রাখি নিব
রাজভাণ্ডার টানিয়া আনিব ও রাঙা চরণ তরে, বলতে বলতে বুক উঠে ফুলি। উষ্ণ পরা মস্তক তুলি, পথে রাইয়া গৃহদ্বার খুলি। দ্রুত রাজগৃহে চলে, কবি রমণী কুতূহলে ভাসে। তাড়াতাড়ি উঠি বাটাতন পাশে, উকি মারি চাই, মনে মনে হাসে। কালো চোখে আলো নাচে, কয়ে মনে মনে বিপুল পুলকে। রাজপথ দিয়ে চলে এত লোকে, এমনই আর পড়িল না চোখে আমার যেমন আছে। এইদিকে কবির উৎসাহ ক্রমে নিমিষে নিমিষে আসছে কমে, যখন প্রচুর নিপ আশ্রমে মরিতে পাইলে বাঁচে। রাজসভা সৈন্য পাহারা কেউনের মতো নয় তো, তারা সারি সারি দাঁড়ি করে দিশেহারা। হেতা কি আসিতে আসে, হেসে ভালোবেসে দুটো কথা কয়। সভা গৃহ হেন ঠাই নয়। মন্ত্রী হইতে দাঁড়ি মহাশয় সবে গম্ভীর মুখ, মানুষের কেন যে মানুষের প্রতি ধরি আছে হেন জমের মূরতি। তাই ভাবি কবি না পাই ফুরতি, দমি যায় তার বুক বসি রাজা মহারাজ মহেন্দ্র রায়। সর্বোচ্চ গিরি শিখরে প্রায় জন অরণ্য হেরিয়াছে, হেলায় অটল ছবি কৃপা নির্ঝর করিয়াছে ঝরিয়া, শত শত দেশ সরজ করিয়া। হে মহিমা নয়ন ভরিয়া, চায়া দেখিল কবি বিদ্যা সমতা হলো জবে শেষে। ইঙ্গিত পেয়ে মন্ত্রী আদেশের জল কর ফুটে দাঁড়াইল এসে দেশের প্রধান চর। অতি সাধু মহার আকার প্রকার, এক তিল নাই মুখের বিকার, ব্যবসা যে তার মানুষ শিকার, নাই জানে কোনো নয়। বত নানা মত শতত পালাইয়া, এক কানা করি মূল্য নাই লয়ে। ধর্ম অবদেশ আলে আলে বিতরিত, যাকে তাকে চোরা কটাক্ষ চোখে ঠিকরে, কি ঘটিয়াছে কার কে কোথায় কি করে। পাতায় পাতায় শিখরে শিখরে সন্ধান তার রাখে, নামাবলীর গায়ে বৈষম্য রূপে যখনই সে আসি প্রাণ মিল ভুবে। মন্ত্রী রাজার অতি চুপে চুপে কি করিল নিবেদন, আমনি আদেশ হইল রাজার, দেও ওইরে টাকা 50,000। সাধু সাধু কয়ে সবার মাজার, যত সবার 10 জন। পুলক প্রকাশে সভা করতে, এই যে দান ইয়া যোগ্য পাত্রে। দেশের আবাল বনিতা মাত্রে, ইতে না মারিবে দেশ। সাধু নুয়ে পরে নম্র ভরে, সে দেখি সভাজন আহা করে। মন্ত্রী শুধু জাগিল অধরে, ঈশ্বর হাস্য লেজ আসে গুড়ি গুড়ি বৈকরণ। ধুলি ভরা দুটি লইয়া চরণ চিহ্নিত করি রাজচরণ। পবিত্র পদঙ্কে লটালে বিন্দু বিন্দু ঘর্ম, বলি অঙ্কিত শিথিল চর্ম, প্রখর মুখে অগ্নিচর্ম। ছাত্র মোরে আতঙ্কে কোন দিকে কোনো লক্ষ্য না করে, পড়ি গেল শ্লোক বিকট হা করে। মটর কড়াই মিশায় কাকরে চিবাইল, যেন তাদের কেউ তার নাই বুঝে আগু পিছি। সবে বসি থাকে মাথা করি নিচু, রাজা বলে ওরে দক্ষিণা কিছু দাও দক্ষিণা হাতে। তারপরে এলো ঘনৎকার, গণনায় রাজা চমৎকার। টাকা ঝন ঝন ঝনৎকার, বাজায়ে সে গেল চলি। আসে এক বুড়ো গণ্যমান্য, খড়পুটে লয়ে দুর্বা ধান্য। রাজা তার প্রতি অতি প্রাধান্য, ভরিয়া দিলেন থলি। আসে নট ভাট রাজপুরোহিত, কেউ একা কেউ শিষ্য সহিত। কারো বা মাথায় পাগড়ি লইত, কারো বা হরিত বর্ণ। আসে জগৎ পরম রাধ্য, কন্যাদায় পিতার শ্রাদ্ধ। যার যথাযথ পাই বরাদ্দ, রাজা আজি তদবগণ্য। যে যার সবে যায় সভবনে, কবি কি করিবে ভাবে মনে মনে। রাজা দেখে তারে সভা গৃহ করে, বিপন্ন মুখ ছবি। কই ভূত হোতা বসিয়া কে ও, এসো তো মন্ত্রী সন্ধান লও। কবি কয়ে ওঠে আমি কেউ নই, আমি শুধু এক কবি। রাজা কয়ে বটে, এসো এসো তবে আজকে কাব্য আলোচনা হবে। বসে আছে মহাগৌরবে ধরি তার কর দুটি। মন্ত্রী ভাবিল যায় এই বেলা, এখন তো শুরু হবে ছেলে খেলা। কয়ে মহারাজ কাজ আছে মেলা, আদেশ পাইলে উঠি রাজ্য। রাজা শুধু মৃদু নাড়িল হস্ত, নিপ ইঙ্গিতে মহাতরাস্ত্র বাহির হইয়া গেল সমস্ত সহস্র দলবল। পাত্র মিত্র অমাত্র আদি পাতিবাদী প্রতিবাদী, উচ্চ বিবিধ উপাধি, বন্যা যেন জল। চলি গেল সব সুজন, মুখোমুখি করি বসিল দুজন। রাজা বলে এবে কাব্য পূজন, আরম্ভ করো কবি কবি তবে দুই কর জুড়ি বুকে। বাণী বন্দনা করে নতমুখে, প্রকাশে জননী নয়ন মুখে। প্রসন্ন মুখ ছবি বিমল মানস শরৎ, বাসনী শুল্ক বাসনা শুল্ক হাসনী। বিনা গুঞ্জিতম এঞ্জুর ভাসনী, কমল গুঞ্জ সোনা।
তোমারে হৃদয়ে করিয়া আসেন সুখে গৃহে ধন মানবহীন। খ্যাপার মতন আসি চিরদিন আছে আনামনা। চারিদিকে শুধু বাটিয়া দুনিয়া, আপন অংশ নিতেছে গুনিয়া। আমি তব স্নেহ বচন শুনিয়া পেয়েছি সরব গুচ্ছুদা। সেই মোর ভালো, সেই বহু মানি, তবু মাঝে মাঝে কেঁদে ওঠে প্রাণী। সুরের খাদ্য জানো তো মা বাণী, নরের মিটে না ক্ষুধা। যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝংকারও বিনা। ধরো রাগিনী বিশ্ব পালবনী, অমিত উচ্চ ধারা সে রাগুনি। শুনি নিশিদিন ম্যান বিপুল হর্ষের দব ভগবান। মলিনমত্ত হইয়া মাঝে বহুমান নিয়ে আত্মহারা, যে রাগিনী সদা গগন চাপিয়া, হোম শিখাসম উঠিয়া কাঁপিয়া, অনাদি অসীমের করিয়াছে ঝাঁপিয়া। বিশ্বতন্ত্রী হতে যে রাগিনী চিরজন্ম ধরিয়া, চিত্রকোহরে উঠে কোহরিয়া। অসুর হাসিতে জীবন ভরিয়া ছুটে ও সহস্র স্রোত। কে আছে কোথায়, কে আছে কোথায়, কে যায় নিমিষে প্রকাশে, নিমিষে মেলায়, বালকার পরে কালের বেলায়। ছায়া আলোকের খেলা জগতে যত রাজা মহারাজ, কালো ছিল যার কোথায় আজ তারা আজ। সকালে ফুটেছে সুখ দুঃখ লাজ, ছুটিয়াছে সন্ধ্যাবেলা, শুধু তার মাঝে ধ্বনিয়াছে সুর বিপুল বৃহৎ গভীর মধুর। চিরদিন তাই আছে ভরপুর মগন গগনতল। যে জন শুনিয়াছে সে অনাদি ধ্বনি, ভাষা দিয়াছে হৃদয় তরুণী। জানে না আপনা জানে না ধরণী, সংসার কলহল সেজন পাগল, পরণ বিকল ভগোল হতে সারিয়া শিকল। কেমনি এসেছে সারিয়া সকল, ঠিকেছে চরণে তব। তোমার আমল কমল গন্ধ হৃদয়ে ঢালিয়াছে মহানন্দ। অপূর্ব গীত অলোকচন্দ্র শুনিয়াছে নিত্য নব্য, বাজক যে বিনা মাজক ধরণী, বারকের তবে ভোলাও জননী। কে বড় কে ছোট, কে দিন কে ধনী, কে বা কাগে কে বা পিছে। কার জয় হলো ও কার পরাজয়, কার বৃদ্ধি কার হলো ক্ষয়, কে বা ভালো আর কে বা ভালো নয়, কে উপরে কে বা নিচে। গাথা হয়ে যাক এক গীত রবে, ছোট জগতে ছোট বড় সবে, সুখে পরে রবে পদ্মল পর্বে। যেন মালা একখানি তুমি মানুষের মাঝখানে আসি, তারাও মধুর মিরত বিকশী। কুন্দবরণ সুন্দর হাসি, বিনা হতে বিনা পানি ভাসিয়া চলিবে রবি শশী। তারা সারি সারি যত মানবের ধারা, অনন্তকালে পান্থ তারা। তব সঙ্গীত স্রোতে দেখিতে পাইবে ভূমি মহাকাল, ছন্দে ছন্দে বাজিয়াছে তাল। দশ দিক বোধ খুলি কেশ জাল, নাচে দশ দিক হতে। এতেক বলিয়া ক্ষণ পরে কবি করুণ কথায় প্রকাশীয় ছবি। পূর্ণ কাহিনী রূপ ক্ষুদ্র রবি, রাঘবের ইতিহাস দুঃখ সই নিরর্ধি। কেমনে জনম গিয়াছে দগ্ধি, জীবনের শেষ দিবস অবধি। অসীম নিরাশ কহিল বারেক ভাবি দেখো মনে, সেই একদিন কেটেছে কেমনে, যেদিন মলিন বাকল বাসনে। চলিল না বনের পথে ভাই লক্ষণ, বয়স নবীন। মেলান ছায়া সম বিষাদ বিলীন, নববধূ সীতা আবরণহীন উদিয়া বিদায় রথে। রাজপুরী মাঠে উঠে হাহাকার, প্রজা কাঁদিছে পথে সারে সার। এমন বজ্র কখনো কি আর পড়িয়াছে এমন ঘর, অভিষেক হলো উৎসবে তার, আনন্দময় ছিল চারিধার। মঙ্গল দ্বীপ নিবিয়া আধার, শুধু নিমিষের ঝরে। আর একদিন ভেব দেখো মনে, যেদিন শ্রীরাম লয়ে লক্ষণে। ফিরিয়া নিমিতে কুটির ভবনে, দেখিল জানকী নাই, জানকী জানকী আত্মরোদনে, ডাকিয়া ফিরে কাননে কাননে। মহারণ্য আধার আননে রইল নীরব চাইয়া। তারপরে দেখো শেষ কোথা এর, ভেবে দেখো কার দিবসে সেই, এই এত বিষাদের এত বিরহের এত সাধনার ধন। সেই সীতা দেবী রাজসভার মাঝে, বিদায় বিনয় নামী রঘু রাজে। দ্বিধা ধরাতলে অভিমানে লাজে হইল অদর্শন। সেই সকল দিন সেও চলে যায়, সে অশোক চিহ্ন কোথায় যায়নি তো একে ধরনের গায়ে। অসীম দগ্ধ রেখা, দিগ্ধা ধরা ভূমি জড়িয়াছে আবার, দগ্ধ বনে ফুলে ফুলভার, সপুরন ফুলে ফুলে তিলসার। প্রফুল্ল শ্যামল লেখায় শুধু সেই দিনের একখানি সুর, চিরদিন ধরে বহু বহু দূর। কাঁদিয়া হৃদয় করিয়াছে বিদুর, মধুর করুণ টানে সে মহাপ্রাণের হৃদয় মাঝখানিতে। সে যে মহারাগিনী আসিল ধ্বনিতে, আজিও সেই গীত মহাসঙ্গীতে বাজে মানবের কানে। তারপরে কবি কহিল সে কথা, কুণ্ড পাণ্ডব সমর বারতা। গৃহ বিবাদের ঘোর মন্ডতা ব্যাপী সর্বদেশ, দুইটি যমজ তরু পাশাপাশি ঘর্ষণ চলে, হুতাশন রাশি। মহাদাবানল ফেলে শেষে গ্রাসী অরণ্য পরিবেশ, এক গিরি হইতে দুই স্রোত পাড়া, দুটি ছিন্ন বিদ্বেষ ধারা।
শরীর সে গতি নিল তারা নিষ্ঠুর মানে দেখিতে দেখিতে হলো উপনীত ভারতের যত ক্ষত শোণিত ত্রাসী ধরিল ধরণী করিল প্রতিধ্বনি পোলায় বগনানে দেখিতে দেখিতে ডুবে গেল ফুল আত্মপর হয়ে গেল ভুল গৃহবন্ধন করি নির্মূল ছুটির রক্তধার ফেনায় উঠিল মরণ স্তূপ বিশ্ব রইল নিঃশ্বাস রুধি কপিল বলন যত আঁখি মুদি নিরায় সূর্য তারা সমর বন্যা যাবে অবসান সোনার ভারত বিপুল শ্মশান রাজকীয় যত ভীত লসান পড়ে যাচ্ছে ঠাই ঠাই ভীষণার শক্তি তীর রক্তনয়ন বসিয়া শোনিত পঙ্ক শয়নে চাইয়া ধর পানে আনক বয়ানে মুখেতে বছর নাই বহুদিন পরে ঘুষিয়া খেত মরণে পিটিয়াছে সব বিশ্বের সমুদার যজ্ঞ মহা নরমের বিদ্বেষ হুতাসনে সকল কামনা করিয়া পূর্ণ সকল দম্প করিয়া চূর্ণ পাঁচ ভাই গিয়া বসিল শূন্য স্বর্ণ সিংহাসনে স্তব্ধ বিষাদ আধা শ্মশান হইতে হইতে আহাকার রাজপুর পর্যন্ত যত অনাথার মর্মর রব জয় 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 পাণ্ডটুক নয় সারি সারি দাঁড়িয়ে দাঁড়িয়া কয় পরিহাস বলে আজ মনে হয় মিশে মনে হয় সব কালী যে ভারত তার সারাদিন ধরি অট্ট গরজে অম্বর ভরি রাজার রক্তে খেলিয়াছে হরি সারি পুলো ভয় লাজে পরদিনে চিত্রা ভস্ম মাখিয়া সন্ন্যাসী বেশে অঙ্গ ঢাকিয়া বসি একখানি শোকাত্ম হিয়া শূন্য শ্মশান মাঝে কুরুপাণ্ডব মুছে গেছে সব সেই রঙ্গ হইয়াছে নীরব সেই চিত্রাপহী অতি ভৈরব ভস্ম নাই নাই তার যে ভূমি লইয়া এত হানাহানি সে আজই কারুর তারা না জানি কোথা ছিল রাজা কোথা রাজধানী চিহ্ন নাইকো আর তবু কোথা হতে আসে শেষ যেন সে অমর অমর সমর সাগর গরুণ পেয়েছে নবকলবর একটি বিরাট গানে বিজয় সেজে সে মহা প্রাণ সফল আশার বিষাদ মহা উদার শান্তি করিয়াছে দান চিরমানবের প্রাণে হাই এই ধারায় কত অনন্ত বর্ষে বর্ষে শীত বসন্ত সুখে দুঃখে ভরি দিক দিগন্ত হাসিয়া গিয়াছে ভাসি এমনই বর্ষা আজিকার মতো কতদিন কত হইয়া গেছে গত নব মেঘ ভারে গগন আনত ফেলেছে অসুর রাশি যুগে যুগে লোক গিয়াছে এসে দুঃখীরা কেঁদেছে সুখীরা হেসেছে প্রেমিক যেজন ভালো সে বেঁচেছে আজই আমাদের মতো তারা আছে শুধু তাদের গান দুই হাতে ছড়াইয়া পড়ে গেছে দান দেশে দেশে তার নাই পরিমাণ ভেসে ভেসে যায় কত শ্যামল বিপুরা এই ধরার পানে চেয়ে দেখি আমি মুগ্ধ নয়নে সমস্ত প্রাণে কেন যেন যে কে জানে ভরে আছে আঁকি জল বহু মানবের প্রাণ দিয়ে ঢাকা বহু দিবসে সুখে দুঃখে ডাকা লোকযুগে সঙ্গীতে মাখা সুন্দর ধরাতল এই ধরার মাঝে তুলিয়া নিদান চাইয়া নে করিতে বা প্রতিবাদ যে কয়েকদিন আছে মানুষের স্বাদ মিটাবো আপন মনে যার যা আছে তার তা থাক তাই কারোর অধিকারে যেতে নাই চাই শান্তিতে যদি থাকিবার পাই এটি নিবিড় কোণে শুধু বাসিখানে হাতে দাও তুলি বাজায় বসিয়া প্রাণপথ খুলিয়া পুষ্প মতো সঙ্গীতগুলি ফুটাও আকাশ বলে অন্তর হতে আওরি বসন আনন্দ লোক করি বিরচন গীতা রসধারা করি সৃজন সংসার ধুলি জালে অতি দুর্গম সৃষ্টি শিকলে অসীম কালের মহাকন্দরে শতত বিশ্ব নিজ ঝড়ে ঝরঝর সঙ্গীতে সহতরঙ্গ যত গ্রহ তত্র ছুটিতে শূন্য উদ্দেশ্য হারা খেতা হতে টানিয়া লব গীত ধারা ছোট এই বাসিরাতে ধরণী শ্যাম কর্পূরখানি বলি দিব আমি সেই গীত আনি বাতাসে মিশিয়া দিব এক বাণী মধুর অর্থ ভরা নবীন আষাঢ়ে রচি নব মায়া একে দিয়ে যাব ঘন তর ছায়া করে দিয়ে যাব বসন্ত কায়া বসন্ত বাবারাজ পরা ধরণী তলে গগনের গায়ে সাগরের জলে অরণ্য ছাই একটুখানি নবীন আভায় রঙিন করিয়া দিব সংসার মাঝে কয়েকটি সুর রেখে দিয়ে যাব করিয়া মধুর দুই একটি কাটা করি দিব দূর তারপরে ছুটিয়া নিব সুখখানি আরও হবে উজ্জ্বল নয়ন সুন্দর হবে নয়নের জল স্নো শুধু মাখা বাগিও তল আরও আপনার হবে পিওসি নারীর নয়নে আধরে আরেকটি মধু দিয়ে যাব ভরে আরেকটি স্নো শিশু মুখ পরে শিশুর মতো রবে না পারে বুঝিতে না পারে বুঝে মানুষ ফিরিয়াছে কথা খুঁজে খুঁজে কপিল যেমন পঞ্চমে খুঁজে মারিয়াছে সে তেমনি সুর কিছু বুঝাইব সেই ব্যাকুলতা কিছু মিলাইব প্রকাশের ব্যথা বিদায় আগে দুই চারটি কথা দেখে যাব সুমধুর থাকো হৃদয় আসনে জননী ভারতী তোমারই চরণে প্রাণের আরতি চাই না চাইতে আর কারোর প্রতি রাখি না কারোর আশা কত সুখ ছিল হয়ে গেছে দুঃখ
কত বান্ধব হইয়াছে বিমুখ ম্লান হইয়া গেছে, কত উচ্চ গুণমুখ ভালোবাসা। শুধু ও চরণ হৃদয় বিরাজে ও শুধু বিনাশ চিরদিন বাজে। বিষ্ণু সুরের ডাকে মন্ত্রণ মাঝে, আয় রে বজ্র আয়, ফেলে রেখে আয় হাসি কন্দন। ছিঁড়ে আয় ছিঁড়ে আয় যত মিতে বন্ধন, হেতা ছায়া আছে চিরনন্দন। চির বসন্ত রায় সে ভালো মাগো যাক যাক যায়, জন্মের মতো বরুণী তোমায় কমল গন্ধ কমল দুই পায়। বারো বারো নম নম এত বলি কবি থামো গান, বসিয়া রইল মুগ্ধ নয়ন, বাজিতে লাগিল নয়ন হৃদয় পরাণ। বিনা ঝঙ্কার সম পুলকিত রাজা আঁখি ছল ছল, আসন ছাড়িয়া নামিল ভূতল, দুই হাত দুই বাহু বাড়াইয়া পরাণ পরাণ উতল। কবিরে লইল বুকে করিল ধন্য, কবি তো ধন্য আনন্দ মনে সমচল, তোমারে কি কইব আমি কইব অন্য, চিরদিন থাকো সুখ হই। ভাবিয়া না পাই কি দিব তোমারে, করি পরিত্রাস কোন উপহারে, যা কিছু আছে রাজ ভাণ্ডারে সব দিতে পারে আনি। প্রেম উৎসাহিত আনন্দ জলে ভরি দুই নয়ন, কবি তারে বলে কণ্ঠ হইতে দেহ মোর গলে। এই ফুল মালাখানি মালা বাঁধি বেশে কবি যায় পথে, কেউ শিবিকায় কেউ ধায় রথে, নাদিকে লোক যায় নানা মতে। কাজে অন্বেষণে কবি নিজ মনে ফিরিয়াছে লুব্ধ, যেন সে নয়ন মুগ্ধ। কলুর অধীর অমৃত দুগ্ধ দহন করিয়াছে মনে, কবির রমণীবাদের কেশ পাশ, সন্ধ্যার মতো পরি রাঙাবাস। বসি একানি বাতান পাশ, সুখ হাস মুখে ফোটে, কপতের দল চারিদিকে ঘিরে নাচে দেখে বেড়াইছে ফিরে, জবের কণিকা তুলিয়া সে ধীরে দিতেছে চন্দ্রপুটে। অঙ্গুলি তার চলিয়াছে যেমন, কত কি যে কথা ভাবিছে মন। হেনকালে পথ ফেলিয়া নয়ন সহসা কবিরে হেরি, বাহুখানি নারী মৃদু ঝিনি ঝিনি, বাজা দিল কঙ্কারিনী হাসি খানি অতুল ভাসিনী। ফেলিলা কবিরে ঘেরি, কবির চিত্র উঠে উল্লাসী, অতিসত্তার সম্মুখে আসি কয় কৌতুকে মৃদু মৃদু হাসি। দেখো কি এনেছি বালাল, নানা লোকে নানা পেয়েছে রতন, আমি আনিয়াছি করিয়া যতন, তোমার কণ্ঠে দেবার মতো রাজকণ্ঠের মালা। এই বলি মালা শির হতে খুলি, পিয়ার গলায় হাত দিতে গেল তুলি। কবির নারী রোষে করে দিল ঠেলি, ফিরিয়া রইল মুখ মিশে ছল করি মুখে করে রাগ। মনে মনে তার জাগিয়াছে সোহাগ, করবে ভরিয়া ওঠে অনুরাগ। হৃদয়ে উঠলে সুখ, কবি ভাবে বিধি অবসন্ন, বিপদ আসিকে হেরি আসন্ন। বসি থাকে মুখ করি বিষণ্ণ, শূন্য নয়ন মেলি, কবির ললনা আদোখানি বেঁকে চোরা করতে যায় থেকে থেকে। পতির মুখে ভাবখানা দেখে মুখের বসন ফেলি, উচ্চ কণ্ঠে উঠিল হাসিয়া। তুচ্ছ ছলনা গেল সে ভাসিয়া, চকিতে সরিয়া নিকটে আসিয়া করিল তাহার বুকে সেটাই বুকেয়া, হাসিয়া কাঁদিয়া কবির কণ্ঠ বাহুতে বাঁধিয়া। শতবার করি আপনি ছাদিয়া চুম্বিল তার মুখে, বিস্মৃত কবি বিপুল প্রায় আনন্দে কথা খুঁজিয়া না পায়। মালাখানি লইয়া আপন গলায় আদরে পড়িল সতী, ভক্তি ভগের কবি ভাবে মনে চেয়ে সেই প্রেমপূর্ণ বদনে। বাধা পল এক মাল্য বাদনে, লক্ষ্মী সরস্বতী। শাহজাদপুর 13ই শ্রাবণ 1317 সোনার তরী। ধন্যবাদ।